get down. Get down, get down. কুদুতে এখানে আমরা রিভার রাফটিং করার জন্য আসছি। তো রিভার রাফটিং করার জন্য আমরা এখন প্রস্তুতি নিচ্ছি। সবাই এখানে লাইফ জ্যাকেট ট্যাকেট যা যা আছে এই জিনিসগুলো পরে নিচ্ছে। এই জামা কাপড় চেঞ্জ করতে হবে, জামা কাপড় নিয়ে কিনেছে তারপরে ওখানে প্রেস করতে হবে। হ্যাঁ এই বাজার তিন লাগাইছো জুতা রাখ। ও জুতা কাপড় শক্ত হয়ে গেছে। ওকে, রিভার রাফটিং এর জন্য মোটামুটি প্রস্তুত আমরা, আর বাকি সবাই প্রস্তুতি নিচ্ছে। এই ও ও ও ও খালি পায়ে তো পায়ের মধ্যে পাথর বিচ্ছে। আর এগুলো হলো রাফটিং এর যে নৌকাগুলা, বোটগুলা যেগুলো আছে এগুলো হলো রাফটিং এর যে বোট। আর আমরা ভাই আমরা কত কিলোমিটার যাব? আমরা প্রায় 10 কিলোমিটার যাব। আর এখানে একটু দামাদামি করে মোটামুটি পেমেন্ট যেটা ফি হলো প্রায় 6000 টাকার মতো হয়েছে 7 জনের। কিন্তু আমরা আর কি অনেক দামাদামি করেছি, এই জন্য নর্মালি 7000 টাকাই রাখে, কিন্তু আমরা একটু দামাদামি করে নিয়েছি। যাই হোক, রিভার রাফটিং কোথায় করবো সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে প্রচুর স্রোত, এবং এই স্রোত হলো রিভার রাফটিংয়ের জন্য একদম বেস্ট একটা কন্ডিশন এই স্রোত। তো এই যে ওখানে কেউ অনেকে আছে যারা রিভার রাফটিং স্টার্ট করে দিয়েছে, প্রায় স্টার্ট করছে। আবার আরেকটা টিম যারা নৌকা নামাচ্ছে তো রিভার রাফটিং স্টার্ট করার জন্য। খুবই সুন্দর একটা প্লেস, আশেপাশে খুবই সুন্দর দেখতে। তো এইরকম একটা প্লেসে আমরা রিভার রাফটিং করবো এখন। লেটস গো ইবনুল, লেটস গো। ইয়েস, ইয়ে। এখন রওনা হচ্ছি রিভার রাফটিং এর জন্য, একদম নিচে নামবো। ও ভাই ভিডিওগুলো কিন্তু দিও। শিওর শিওর। वो चेक इन दियो, चेक इन है। हां सर 6 नंबर के भेज इधर 6 नंबर। हाँ 2 3 4 5 6 एक मेंबर जो सबसे हल्का वेट वाला होगा वो इधर बीच में बैठेगा। एक हाथ से ये रस्सी पकड़नी है, एक हाथ से ये वाली रस्सी नहीं छोड़नी है। फोन पकड़ के रखेगा, झटका पानी में चला जाएगा, फोन भी जाएगा, खुद सर थोड़े नहीं करने का। ऐसे डाउन आएगा, बोलेगा गेट डाउन बोलेगा तो फटाफट से ऐसे अपना घुटना नीचे लगा के जो आगे 2 मेंबर बैठेगा वो फटाफट इधर ऐसे आ जाएगा। माउथ क्लोज एंड हेड डाउन ऐसे करेगा। मैं बार नहीं बताएगा, एक बार ओके डाउन हो जाओ एक बार। डाउन गेट डाउन Have you woken up in the morning without permission, without a warning? Shots fired across your bow and you're wondering who's gonna take me seriously? It's a tradition. Roll on the dice when I roll them, honey. Now who's in your corner if you're not there yourself? I hope it's you, babe. I'm gonna take my chance. I'm
ওকে ओके बाय गाइस থ্যাঙ্কস। थैंक यू ফাইনালি আমাদের রাফটিং শেষ হলো। তো আমরা সবাই অনেক মজা করলাম। তো সবারই অনেক ভালো লাগলো। তো যাই হোক, খুবই ভালো লাগলো। সবাই পুরো ভিজে গেছি একদম। এখন মানে ফ্রেশ হইতে হবে, এরকম একটা অবস্থা। মানে ওই পাশ থেকে রিভার রাফটিং শুরু এবং এই পাশে এসে শেষ, মানে প্রায় 10 কিলোমিটারের মতো আমরা এসেছি রিভার রাফটিং করে। এখানে আরও যারা আছে তারা সবাই এখানে রিভার রাফটিং করে। তো এসে এখানে আর কি এন্ডিং পয়েন্ট এটা। তো এন্ডিং পয়েন্ট এখানে এসে তারপরে সবাই যে যার মতো চলে যায়। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো। মোটামুটি কি অনেকই ভালো লাগলো রিভার রাফটিংটা করে। তো আপনারা যদি মানালিতে আসেন এখান থেকে রিভার রাফটিং করতে পারবেন চাইলেই। I'm gonna take my chance.